আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু এসটি টেলিকম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আপনাদের মেসেঞ্জারের রিংটোন কিভাবে চেঞ্জ করবেন। আপনাদের মেসেঞ্জারের রিংটোন কিভাবে ইচ্ছা মতন যে কোনো গান বা রিংটোন বসাতে পারেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি চলে গেলাম। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার আপনারা গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো রিংটোন ডাউনলোড করে নিতে পারেন বা আপনার ফোনে থাকতে পারে। সো আমি একটা রিংটোন ডাউনলোড করব এখন। এই ধরেন আমি প্রথম রিংটোনটি ডাউনলোড করে নিলাম। সো ভিউয়ার্স, ডাউনলোড করার পর আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আপনাদের পছন্দের যে রিংটোনটা থাকবে ওই রিংটোনটা আপনি আপনার রিংটোন সফটওয়্যার যেটা আছে রিংটোন ফোল্ডার, আমি আমার ডাউনলোড করা রিংটোনটা খুঁজতেছি একটু। হ্যাঁ, আমার রিংটোনটা খুঁজে পেয়েছি। আমি এই রিংটোনটা কপি বা মুভ করে আপনাদের ফোন মেমোরি বা এক্সট্রা মেমোরি থাকলে যেটা নেন, রিংটোন ফোল্ডার আছে যেটা রিংটোন ফোল্ডার নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে মুভ পাস্ট করবেন বা মুভ করবেন যেই করুন। এরপর আমরা চলে যাব মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জার অ্যাপে চলে যাওয়ার পর আমরা মেসেঞ্জারের যে নোটিফিকেশন সাউন্ড নামে যে অপশনটা আছে, নোটিফিকেশন সাউন্ড, এখানে এই অপশনটা ক্লিক করব। এরপর আপনারা একটু খেয়াল করেন এখানে যে রিংটোন নামে যে অপশনটা আছে এখানে কিন্তু মেসেঞ্জার লেখা আছে, মেসেঞ্জার নামে। সো ভিউয়ার্স, রিংটোন নামে সফটওয়্যারটা আমরা ক্লিক করব। এরপর আমরা আমাদের মেমোরিতে বা ফোনে যে রিংটোনটা আমরা ডাউনলোড করছি লাভ লাভ নামে, এই রিংটোনটা আমরা দিয়ে দিলাম। আপনারা আপনাদের রিংটোনটা ইচ্ছা মতন এই জায়গায় যে কোনো পছন্দের রিংটোন বসাতে পারবেন। জি, এবার দেখেন আমার এখানে মেসেঞ্জার রিংটোনের মধ্যে লাভ লাভ যে রিংটোনটা আছে এটা চলে আসছে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নেক্সটে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।